গুড মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। বেশ একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে। অনেকে সর্দি কাশি বিভিন্ন রকম কোল্ড ফিভার অ্যালার্জিতে ভুগছেন। তাই আমি অনেক ভেবে চিনতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বিশেষ ধরনের হার্বাল টি, যেটি ওয়েট লস করতে আপনাদের প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। এবার দেখুন চাটা কিভাবে আমি তৈরি করি, তাই শেষ অবধি আমার সঙ্গে থাকবেন প্লিজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ও বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। আর শুনে নেওয়া যাক আমার সঙ্গে ততক্ষণ একটা সুন্দর গান। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, একই রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গাড়ি মাগা পারে সানি, গাড়ি মাগা আমার নয়নে নয়ন রেখে, নয়নের কথা দিয়ে গিয়েছো ডেকে। আমার নয়নে নয়ন রেখে, নয়নের কথা দিয়ে গিয়েছো ডেকে। আশ্বাসে বিশ্বাস হয়ে না আমার, ভাবি দারুণ সর্বনাশ হয়তো আমাকে কাছে ডাকছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গাড়ি মাগা পারে সানি, গাড়ি মাগা তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষ। গানটা পুরো কমপ্লিট হলো না, কিন্তু চা কমপ্লিট হয়ে গেল। তাই আর কি, আবার দেখা হবে আপনাদের সাথে। এখানেই শেষ করছি। নমস্কার।